এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা সবাই? আজকে আবার তারিখ ভুলে গেছি। আজকে 11th অফ অক্টোবর। তো 11 তারিখ, আজকে মঙ্গলবার, টিউসডে, সপ্তাহের সেকেন্ড ডে বলা যেতে পারে। না, সেকেন্ড ডে না থার্ড ডে বলে, আমার মনে হয় সানডেটাকে ফার্স্ট ডে বলে বোধ হয় উইকে। যাই হোক, যা খুশি বলুক না কেন, 11th অফ অক্টোবর, টিউসডে, সকালবেলা তোমাদের সাথে এক কাপ চায়ের সাথে বসেছি। যদিও গুড মর্নিং আর একটু পরে থাকবে না, কারণ 12টা বাজতে আর ঠিক 3 মিনিট বাকি। উঠেছি অনেকক্ষণ, বাট অনেক কিছু টুকটাক কাজকর্ম করে তারপর চা আর এই মুড়ি নিয়ে বসেছি। শুকনো মুড়ি আর চা দুটো দিন। কালকে রাত্রেবেলাও তো দেখলেই গড়গড়ে চিকেনের ঝোল আর এক পিস মাছও খেলাম। মানে মাছটাও লোভ সামলাতে পারিনি, মাছের ঝালটা এত ভালো করেছিলাম যে মাছও খেয়েছি অ্যান্ড চিকেনও খেয়েছি। তো যাই হোক, দুটো দিয়ে আজকে রান্না করা। কুমড়ো আলু সেদ্ধ কড়াই আছে আর মাছের ঝাল কড়াই আছে, চিকেনও তো ফ্রিজে আছে, বাট চিকেনটা এবেলা খাবো না। রান্না করা আছে, ব্রেকফাস্ট করব। এটা করার পরেই ব্রেকফাস্ট করব, তারপর স্নান টান করবো। লাইভ অলরেডি বুক করেছি 2টোর সময়, বাট এখনও পর্যন্ত পাইনি। না পেলেও নো চাপ, আমি আমার পেজে করব লাইভ। আর সঞ্জু আসবে, গোছানো তো কিছুটা হবেই। তো দেখতে থাকো সারাদিনে কী কী হয়। আর তার আগে বলো কেমন আছো তোমরা সবাই। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। প্রতিদিন আমাদের নতুন নতুন এক একটা আশা নিয়ে আমরা সকালবেলা আমাদের চোখ খোলে এবং আমরা ভাবি আজকের দিনটা আমাদের লাইফে কিছু, কোনো দিন এক এক রকম যায়। কোনো দিন খুব ভালো যায়, কোনো দিন খুব খারাপ যায়। বাট এই ভালো অ্যান্ড খারাপ এই দুটোকে সাথে নিয়েই জীবনে চলতে হবে এবং এগিয়ে যেতে হবে। থামলে চলবে না, তাই না? থেমে যাওয়ার নামই হচ্ছে মৃত্যু। যদি তুমি থেমে যাও, তার মানে তোমার লাইফে সমস্ত কাজ শেষ হয়ে গেছে। যতক্ষণ তুমি চলছো, মানে তোমার জীবনে কিছু একটা চড়াই উতরাই কিছু না কিছু একটা আছে। তো চলো সারাটা দিন দেখতে থাকো কী কী করি, কী কী অ্যাক্টিভিটির মধ্যে থাকি। এখন তো আগে ওই ঘরটাকে আমায় সেট আপ করতে হবে, এটা সবথেকে বড় একটা ডিউটি। এখন ফোন করব সবাইকে, এখন রঙের মিস্ত্রিকে ফোন করব যে ওই ঘরে ওই ওয়ালপেপার করা যায় না, কি করা যায় দেখি। আমার একটু আঁকাবার ইচ্ছা আছে, তো আমার মেয়ে একটা নাম্বার দিয়েছে, এখন তাকে ফোন করব। লক্ষ্মী পুজোর পর অ্যাকচুয়ালি আমি কাউকেই ফোন করতে চাইছিলাম না। লক্ষ্মী পুজো অলরেডি কেটে গেছে, আজকে অনেকগুলো কাজ আছে সারাদিনে। দেখতে থাকো। বৃষ্টি হচ্ছে, আকাশে গুরুম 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 আওয়াজ হয়ে যাচ্ছে। আর ঠিক রোদ নয়, একটা খুব মিষ্টি হাওয়া দিচ্ছে, যে কারণে দেখো আমি ফ্যানও চালাইনি, কোনো আওয়াজও পাবে না ফ্যানে। আমি ফ্যান অন করিনি। বাট একটা বেশ সুন্দর একটা আজকে ওয়েদার, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। কোথাও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। আর ওই দিকে দেখো একদম সাদা হয়ে আছে, মেবি নিউটনের তরফটা বৃষ্টি হলেও হতে পারে, হবে হয়তো ওদিকটা বৃষ্টি হচ্ছে। ক্যামেরাটা দিয়ে রেখে বৃষ্টি কীভাবে আসছে দেখো, বুঝতে পারছো? আস্তে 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 আসবে, জোর আসুক কম আসুক বৃষ্টি আসবে। আমার ব্রেকফাস্ট প্রথম ভেবেছিলাম করবো না, তারপরে দুটো ব্রেড আর একটা এগ পোচ। অনেকদিন বাদে এগ পোচ খাচ্ছি। আমি নর্মালি মানে বয়েলড এগই খাই আর কি, রোজই হাফ বয়েল। তো আজকে এগ পোচ খাচ্ছি। তুলে দেখো এখানে কোথাও ধোঁয়া মতো একটা উঠছে, কিসের ধোঁয়া কি ধোঁয়া বুঝতে পারছি না। বৃষ্টি আসবো করেও এলো না, ভালো, খুবই ভালো ব্যাপার। বাট ওয়েদারটা কেমন একটা ঠান্ডা হয়ে গেল, আমার মনে হচ্ছে কোথাও একটা বৃষ্টি তো হচ্ছে। ব্রেকফাস্ট সব কিছু কমপ্লিট, বাট চানে ঢুকবো, চানে যেতে পারছি না, কারণ যেই চানে ঢুকবো রাখি টিং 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 বেল বাজাবে, সেই কারণে আমি স্নানে ঢুকতে পারছি না। এনিওয়ে ওই জন্য বসে আছি, 2 মিনিট আর দেখেই আমি স্নানে চলে যাব, কারণ দেরি হয়ে যাচ্ছে। 12টা 40 বাজে অলরেডি। আর ঠিক 5 মিনিট দেখবো, মানে 5 মিনিট না, ঠিক 4 মিনিট, 12টা 45। 12টা 45 অবধি দেখে আমি স্নানে ঢুকে যাবো। বেল বাজাবে, একটু ওয়েট করবে। লাইভ হয়ে গেছে, বেরোচ্ছি, চঞ্জু চাটি রড নিয়েছে, সেই রড আবার লিফটে ফেলতে যাচ্ছে, সব আওয়াজ শুনে চলে আসবে। আমার গাড়ির ওপর নির্ভর করছে, গাড়ি আগে দেখি, যদি বলে গাড়ি নিয়ে যেতে পারবো তবেই যাব, হাওড়া যাব, না হলে ওখান থেকে আবার বাড়ি ব্যাক করে চলে আসবো, মানে গাড়ি দিয়ে বাড়ি ব্যাক করে চলে আসবো। বেরোচ্ছি, দেখি কতদূর গন্তব্য যাওয়া যায়। না,
গাড়িটা মোটামুটি গাড়িটা আমাকে আজকেই দিয়ে দিতে হচ্ছে। তো যাওয়া হলো না, হাওড়ায় যাওয়ার কথা ছিল বাট হলো না, কারণ এই রিস্ক নিয়ে গাড়িটা নিয়ে যাওয়াটা ঠিক মনে হলো না আমার। কারণ বারবার বলছে যে গাড়ি আপনাকে খুব সাবধানে চালাতে হবে। এবার এই অত সাবধানতা অবলম্বন করে আমি গাড়ি চালাতে পারি না। মানে বাই চান্স কোনো গাড্ডা ফাড্ডায় পড়লেও মানে সাসপেনশনের কাজ করানোটা আবশ্যক, প্লাস টায়ারের কন্ডিশনও খুব খারাপ। তো সেই জন্য যাওয়ার ডিসিশানটা ক্যান্সেল করলাম। আমি এই বাড়ি যাচ্ছি আজকে সন্ধ্যাবেলা 7টা সাড়ে 7টার মধ্যে গাড়িটা দিয়ে দেবো। আর একদিন লাগবে বললো, কালকে বা হয়তো পরশু দিনকে দিয়ে দেবে গাড়ি। বিকালের সৌন্দর্য কত অন্যরকম লাগে দেখো, দেখতে কি ভালো লাগছে না আকাশটা, বিউটিফুল লাগছে আকাশটা। অদ্ভুত একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যই আলাদা, প্রকৃতির খেলাই আলাদা। যখন গেছি একটু কফি খাওয়া যাক, খুব কফি খেতে ইচ্ছা করছে। কফিটা জানো তো 6টা সাড়ে 6টার পর আর কফি খাই না আমি। মানে কোনো কোনো সময় কফি খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু কোনো কোনো টাইমে হয় কি 6টা সাড়ে 6টার পর যদি কফি খাই, এমনি রাত্রেবেলাতে আমার ঘুমের প্রবলেম আছে। আমার তো বিছানায় যেতে যেতেই 1টা 2টো বেজে যায়। তো কফি খেলে না আরও ঘুম আসতে দেরি হয়ে যায়। যদি এখন ঘুম নিয়ে খুব একটা অসুবিধা হচ্ছে না, বাই গড গ্রেস তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। তো এনিওয়ে তাড়াতাড়ি এসে যখন গেছি একটুখানি কফি খাওয়া যাক। একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে। বাপরে, একটা গ্রাউন্ডে আছে, একটা 5 সবে উঠছে, মানে এই লিফটটা আগে আসবে বলা যায় না। অনেক সময় একটা মাঝখানে দাঁড়িয়ে থেকে বা ওটাও আসতে পারে। একটু বেরোচ্ছি, টুকটাক কাজ আছে। গাড়িটা তো দিতে হবেই। এবার গাড়িটা আজকে দেবো না কাল সকালে দেবো সেটাই ভাবছি। একই ব্যাপার, একদিন টাইম নেবে। এখন আমি একটু কাজ সেরে আসি, গাড়ি নিয়ে যাব না, দেখি কীভাবে যাই। এই লিফটের একটা ইনসিডেন্ট বলি। লিফটে না এখানে ক্যামেরার সামনে একটা আওয়াজ হয়। এই লিফটে দুবারে যখন কারেন্ট অফ হয়ে যখন ধপধপ করে নেচে ওঠে না, মানে কেঁপে ওঠে না, ওটা আমি ভীষণ ভয় পাই। লিফটে ওঠা নামায় ওই একটা আমার একটা ভীতি, মানে একবার কি দুবার ইনসিডেন্ট হয়েছে আমার সাথে। একবার তো আমার মেয়ে লিফটে আটকে গেছিলো, আমি বাইরে, ও আটকে গেছে, মানে ও কিছু একটা চাবি টাবি দেওয়ার ব্যাপারে। আমি টেনশন করছি, ও বলছে অত ভয় পেতে হবে না, এখানে ফোন নাম্বার টাম্বার আছে। মানে আমার এই ভয় আর যাই হোক, চলো এসেই গেছি 2-1 গ্রাউন্ড। রাত্রেবেলা না এখানে এই জঙ্গলটায় শিয়াল ডাকে। অ্যাকচুয়ালি আমি রোজ রাত্রেবেলা শুনতে পাই, তাই শেয়ার করলাম। এটা পুরো একদম ঘন একটা জঙ্গল, অবশ্য বসতি আছে পিছন দিকে, কিন্তু এখানে শিয়ালও ডাকে। পাওয়া যায়, টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো। বেশ চুপচাপ এসে বসে একটা কোল্ড কফি নিলাম বা একটা কফি নিলাম, নিয়ে টাইম স্পেন্ড করতেও বেশ ভালো লাগবে। প্লাস এই কম্বো আছে, স্যান্ডউইচ কম্বো। আমি একটা এই স্যান্ডউইচ কম্বো নিয়েছি। অনেক কিছুই পাওয়া যায়। এটা ঠিক তোমরা যে যারা যারা তোমরা এখানে রাজারহাটে থাকো, ঠিক সানরাইজ পয়েন্টের পাশেই করেছে। এটা হচ্ছে সানরাইজ পয়েন্ট, তার উল্টো দিকেই যে বাজারটা,
আর তার এখানেই করেছে এটা, কি নামটা দেখে বলছি, বেশ ভালো করেছে। এটা হচ্ছে আইসক্রিম পার্লার অ্যান্ড ক্যাফে, অনেক কিছু আছে এটা। আমার বেশ জায়গাটা বেশ পছন্দ হলো, ভালো লাগলো। এখানটা এসছি একটু কফি টফি খেতে। পুরো জায়গাটা খুব সুন্দর বেশ, আর অনেক কিছু পাওয়াও যায়, কম্বো টম্বো আছে। বাইরে একটা বেশ বসার মতো জায়গা, এরকম দেখো কাঠের এরকম করে টুল দিয়ে আর মোড়া টাইপের করে দিয়েছে। আর ভিতরেও তোমার ভিতরে বেশ বসার জায়গাটা এরকম। বেশ ভালো বন্ধুদের সাথে একটু বসা, টাইম স্পেন্ড করার জন্য বেস্ট জায়গা। বাড়ি ঢুকলাম, এবার চেঞ্জ করব। একটু এদিক ওদিক ঘুরতে গেছিলাম, একটু এদিক ওদিক ঘুরে এলাম। বাড়িতে বসে থেকেই বা কী করবো, মানে যতটা যা যাওয়া যায় এই সামনাসামনি কাছাকাছির মধ্যেই একটু একটু কফি খাইনি, আমি কফি খাইনি, দেখালামই তো, স্যান্ডউইচ আর এইসব খেলাম। তো এই জাস্ট ঢুকেছি, এবার চেঞ্জ করি। চেঞ্জ করে রান্না করা আছে, আজকে রান্না মোটামুটি করা, তাই আর কিছুই করব না, ওগুলো দিয়ে আজকে রাত্রেবেলা হয়ে যাবে। কালকেরটা ফির কাল দেখা যায়গা, আজ খালেতে কাল ফির দেখা যায়গা। তো চলো ফ্রেশ হই, আগে জামা কাপড় ছাড়ি। এই যে চা পাতা দিয়ে দিয়েছি, চাটা একটুখানি ভিজে যাক, চা খাবো। ওকে, ভিডিওটা অন করি, এক সেকেন্ড। চলো এসে গেছি। দেখো আমি এখনও কিছু করিনি, মুখ ফুক কিছু পরিষ্কার করিনি এখন। আর আজকে টিভিতে সেইভাবে কোনো মুভি দিচ্ছে না, আমি এই টাইমটা একটু টিভি দেখি, আমার টিভি দেখতে খুব ভালো লাগে। তো কিছু যা টুকটাক ঘরের কাজকর্ম ছিল সেগুলো করেছি। রান্না আজকে অ্যাজ সাচ রান্না কিছু করার নেই, মানে এমনি হয়তো করে রাখলে ভালো হতো কালকে, কিন্তু আজ আমার রান্না করতে ইচ্ছা করছিল না। মাঝে মধ্যে মনে হয় না যে নিজে একটু অন্যরকমভাবে কাটাই, সবসময় ওই একই স্টিরিওটাইপ লাইফ আমার পছন্দ না, মানে ওই একই সকালবেলা ওঠো খাও ঘুমাও, ভাল লাগে না। তো ওই জন্য রান্না আজকে কিছু করিনি, কালকে যা হবে কাল जो होगा কাল দেখা যায়গা। আজকে আজকে আর রান্না করতে আমার ইচ্ছা হয়নি, তাই করিনি। তো এখন দেখছি হচ্ছে বোধন, হইচইতে বোধন বলে সিরিজটা, এই আমার সন্দীপটাকে খুব ভালো লাগে। দিতিপ্রিয়াকে অতটা না ভালো লাগলো, সন্দীপটাকে আমার ভীষণ ভালো লাগে। তো এই বোধন দেখছি আজকে ফার্স্ট, মানে একটা প্রথম এপিসোডটাই দেখছি। যদিও এই টাইপের বললাম না, কদিন আগে নেটফ্লিক্সে আমি ওই ডেলি ক্রাইমসটা আরম্ভ করেছিলাম, কিন্তু বড্ড প্যাথেটিক, ওটা আমি পারলাম না দেখতে। হয়তো দেখবো কিছু কিছু জিনিস স্কিপ করে করে, কিন্তু ওই যে আমার কেমন একটা শরীরে অস্বস্তি হয়, মানে ভাবলেই কিরম একটা মনে হয় যে এখনও আমাদের সমাজে মেয়েরা কত নির্যাতিত, কত কত জায়গায় কত রকম কেস হয়ে যায়, আমরা জানতেও পারি না, তাই না? তো ওই বোধন দেখছি, ভালো লাগছে বেশ। তো এই খাবার দাবারগুলো সব বার করলাম, বার করে রেখেছি, ওগুলো একটুখানি নর্মাল হোক, মানে ফ্রিজে ছিল তো, একটু নর্মাল না হলে ওগুলোকে আমি গরম করতে পারবো না, খাবো একটু পরে খাবো। বাচ্চা এখন 11:15, দেখি কতটা বোধনটা এখন দেখা যায়, কারণ রাত্রেবেলাটা ঘুমটা ডিস্টার্ব করতে চাই না, বিছানায় শুলেই যাতে ঘুমিয়ে পড়তে পারি সেই চেষ্টা করি। কাল থেকে উঠে আমি ওয়ার্কআউট স্টার্ট করব আবার, নর্মালি যোগা, ফেস যোগা ছিল সব, কাল থেকে সব শুরু করব। পুজোর টাইমটা একটুখানি তো আবার অন্যরকম সব কিছু চেঞ্জ হয়েছে, আর এই দোকান শিফটিং ফিফটিং। চলো এখন আমি বোধনটা দেখতে থাকি, তারপর আবার খাবো দাবো, তারপর আসছি। ডিনার কমপ্লিট, এবার খাচ্ছি হচ্ছে গরম জল, যেটা আমি খাই একটু কার্ডামাম দিয়ে, জলটা ফুটিয়ে তারপর ওটাকে হালকা, মানে যেরকম চা খাই সেরকমভাবে খাই। আর দেখছি হচ্ছে বোধন। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আজ কেন জানি না এইখানে, মানে আমি যেই জায়গাটায় থাকি সেখানে খুব নিচে দিয়ে ট্রেন যায় না, কোনো ফ্লাইট যায়, অনেক ছোট ছোট দেখতে পাই, অনেক ওপরে ওপরে দেখতে পাই। আজকে না খুব নিচে দিয়ে ফ্লাইট যাচ্ছে, এবং কেন কিছু বুঝতে পারছি না। মাঝে সাথে হয় না যে মানে আওয়াজও হচ্ছে, অ্যান্ড ঘন ঘন ফ্লাইট যাচ্ছে, মানে এত ঘন ঘন দেখা যায় না, সেটা কী কারণ কী রিজন কিছু জানি না, কিছু তো একটা কারণ হবে। ফ্লাইট তো যাচ্ছে, দেখো ওই দূরে একেবারে যাচ্ছে ছোট্ট মতো, এরকমই দেখি অল টাইম। বাট আজকে না একদম নিচে দিয়ে দেখছি, মানে এখন একটা ছোট দেখছি দূরে, মানে ছোট নয়, মানে আমি ছোট অবস্থায় দেখছি। বাট জানি না কী ব্যাপার, কিছু বলতে পারবো না, তবে কিছু তো একটা হয়েছে, মানে কোনো
এক্সট্রা ফ্লাইট বা কিছু কিছু হয়তো নিচে দিয়ে যাচ্ছে, কেন যাচ্ছে, কী যাচ্ছে বৃত্তান্ত বলতে পারবো না। এটা নিয়ে মানে আমি একটু চিন্তিত। চিন্তিত মানে এত নিচে দিয়ে ফ্লাইট দেখতে ভালো লাগে, মানে যে যায় যে ওটা দেখাটা আমার খুব পছন্দের, কিন্তু খুব বেশি নিচে দিয়ে দেখতে পাওয়া যায় না এখানে, বাট আজকে সেটা দেখা যাচ্ছে। এনিওয়ে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সারাদিন আজকে মোটের ওপর ঠিকঠাক গেল, বাট আমি গাড়িটা নিয়ে খুব টেনসড। গাড়িটা নিয়ে কি করব না করব, এখন কোথা থেকে মিস্ত্রি পাবো, যদি আমাকে মানে পুরোপুরি এখন যদি বৃহস্পতিবার ও কাল যদিও চলে যায়, আরেকটা যাচ্ছে, আমি ছুটে বেরিয়ে এলাম দেখার জন্য, মানে কতটা কিউরিয়াস চিন্তা করো। না এটা না, এটার আওয়াজটা আমি ভুল পেয়েছি। এনিওয়ে চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন গাড়িটা নিয়ে মানে একটু বেশিই চিন্তা করছি, গাড়িটা কি করব না করব, একটা ডিসিশন তো নিতে হবে। ডিসিশন নিতে হবে মানে কোথায় সারাবো সেটার একটা ব্যাপার। এনিওয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি দেখি বোধনটা কতক্ষণ অবধি দেখা যায়, চেষ্টা করব। 3টে এপিসোড, এটা 3rd এপিসোড চলছে, টোটাল 8টা এপিসোড আছে, তো 3rd চলছে, মানে দেখা যাক যদি জেগে থাকতে পারি, মানে পুরোটা আমি যে কোনো সিরিজ ধরলে আমি পুরো শেষ করেই শুই, মানে আমার ঘুমও আসে না যতক্ষণ না আমি ওটা পুরো শেষ করব, ভেতরে ঢুকে যাই একদম। তো দেখি পুরোটা শেষ করতে পারি কি না। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ ডু লাইক, কমেন্ট, শেয়ার, অ্যান্ড প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে এখন সাইন ইন বলে একটা দেখাচ্ছে, তো সাইন ইনটা করো, নিজেদের মেল আইডি দিয়ে পাসওয়ার্ড দিলেই সাইন করে যাবে, এবং সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।